গীত সংহিতা 30। সদাপ্রভু, আমি তোমার প্রশংসা করিব, কেননা তুমি আমাকে উঠাইয়াছ। আমার শত্রুগণকে আমার বিষয়ে আনন্দ করিতে দেও নাই। হে সদাপ্রভু, আমার ঈশ্বর, আমি তোমার কাছে আর্তনাদ করিলাম, আর তুমি আমাকে সুস্থ করিলে। সদাপ্রভু, তুমি পাতাল হইতে আমার প্রাণ উত্তোলন করিয়াছ। তুমি আমাকে বাঁচাইয়া রাখিয়াছ, যেন গর্তে নামিয়া না যাই। হে সদাপ্রভুর সাধুগণ, তাহার উদ্দেশ্যে সঙ্গীত করো, তাহার পবিত্র নামের ধন্যবাদ করো। কেননা তাহার ক্রোধ নিমেষ মাত্র থাকে, তাহারই অনুগ্রহতেই জীবন। সন্ধ্যাকালে রোদন অতিথি রূপে আইসে, কিন্তু প্রাতকালে আনন্দ উপস্থিত হয়। আমার সুখবস্থায় আমি বলিয়াছিলাম, আমি কখনো বিচলিত হইব না। সদাপ্রভু, তুমি আপন অনুগ্রহেই আমার পর্বত দৃঢ়রূপে স্থাপন করিয়াছিলে। তুমি মুখ লুকাইলে, আমি বিহ্বল হইয়া পড়িলাম। সদাপ্রভু, আমি তোমাকেই ডাকিলাম, সদাপ্রভুরই কাছে বিনতি করিলাম। কূপে নামিলে আমার রক্তে কি লাভ? ধুলি কি তোমার স্তব করিবে? তোমার সত্য কি প্রচার করিবে? শুনো হে সদাপ্রভু, আমাকে কৃপা করো। সদাপ্রভু, আমার সহায় হও। তুমি আমার বিলাপ নৃত্যে পরিণত করিয়াছ। তুমি আমার চট খুলিয়া আমাকে আনন্দ পটুকায় বদ্ধকটি করিয়াছ। যেন আমার গৌরব তোমার প্রশংসা গান করে, নীরব না থাকে। সদাপ্রভু, আমার ঈশ্বর, আমি চিরকাল তোমার স্তব করিব।